চিকু ওটা নিয়ে কী করছিস? কী করছো ওটা নিয়ে? কী করছো? কী করছো ওটা নিয়ে? হ্যাঁ দেখো চিকু কী সুন্দর খেলছে। চিকু খেলছে, তুমি খেলছো না। না, উনি আবার ফোন দিয়ে করে। আরে যা ওখানে খেলকে যা, তাহলে ওখানে খেল, যা এখানে খেল, বস বস বস। আরে লাগছে আমার হাতে, খেল। এবার আমি যেখানে থাকবো ওদের তো থাকতেই হবে। আমি তো রান্না করছি, ওরা রান্নাঘরে চলে এসছে আমার সঙ্গে। কী হচ্ছে? কী হয়েছে? হ্যাঁ কী হয়েছে? আমার সারাদিনের সাথী এরা। আমি যেখানে যাবো ওরা সেখানে যাবে।